বীরু স্টেশন পৌঁছে যখন ওর হাত ঘড়িটার দিকে তাকালো তখন ঘড়িতে রাত 9:15 বাজে। টিকিট কাউন্টারে বসে থাকা লোকটাকে বীরু জিজ্ঞাসা করলো, আচ্ছা, দিল্লি যাবার ট্রেনটা কি চলে গেছে? হ্যাঁ, এই মিনিট 5 আগে গেছে। বীরু একটু নিচু স্বরে জবাব দিল, চলে গেছে? তা দিল্লি যাবার জন্য অন্য কোনো ট্রেন নেই? লোকটা একটু চুপ করে থেকে জবাব দিল, হ্যাঁ, একটা লাস্ট ট্রেন আছে রাত 10:30 নাগাদ। আপনার যদি কোনো অসুবিধা না হয় তাহলে আপনি লাস্ট ট্রেনে যেতে পারেন। অনেক সময় লাস্ট ট্রেনে জার্নির অভিজ্ঞতা খুব একটা ভালো হয় না। না না, আমার কোনো অসুবিধা নেই, আমি লাস্ট ট্রেনেই যাব। তাছাড়া আমার লাস্ট ট্রেনে জার্নির অভিজ্ঞতা আছে, আমি অনেকবারে লাস্ট ট্রেনে জার্নি করেছি। তাহলে ভালো, বেস্ট অফ লাক, আপনার যাত্রা শুভ হোক। ধন্যবাদ। আপনি ওয়েটিং রুমে অপেক্ষা করুন, ট্রেন এলে আপনাকে জানানো হবে। ঠিক আছে। টিকিট কাউন্টারে লাগোয়া ওয়েটিং রুম। বীরু বাইরে থেকে দেখলো ওয়েটিং রুমটা পুরো ফাঁকা। বীরু ওয়েটিং রুমের বড় কাচের দরজা ঠেলে ভিতরে ঢুকলো। ওয়েটিং রুমে বসার জন্য 5-6টা সোফা রাখা ছিল। তার মধ্যে থেকে একটা সোফা নির্বাচন করে বীরু তাতে বসলো এবং কাঁধ থেকে ব্যাগটা খুলে সোফার ওপর রাখলো। তারপর একটু বিশ্রাম নিয়ে ব্যাগ থেকে একটা ম্যাগাজিন বের করে পড়তে লাগলো। কিন্তু সময় যেন কিছুতেই কাটতে চায় না। বীরুর কাছে প্রতিটা সেকেন্ড যেন 1 ঘন্টা বলে মনে হতে লাগলো। বীরুর একটা সময় পর একঘেয়েমি লাগতে শুরু করলো। ম্যাগাজিনটাকে সোফার ওপর রেখে বীরু ওয়েটিং রুমের ভিতরে পায়চারি করতে লাগলো। এমন সময় ওয়েটিং রুমের কাচের দরজা ঠেলে জামা প্যান্ট পরা একজন বছর 40-এর ভদ্রলোক ওয়েটিং রুমের ভিতরে প্রবেশ করলো। লোকটার হাতে একটা কালো রঙের ব্যাগ ছিল। লোকটা ঠিক বীরুর সামনে রাখা সোফাতে বসলো এবং পকেটে রাখা সিগারেটের বাক্স থেকে একটা সিগারেট বের করে ধরালো। বীরু আগের মতন আবার সোফাতে গিয়ে বসলো এবং চোখের সামনে আবার ম্যাগাজিনটাকে মেলে দিল। ম্যাগাজিনটা পড়তে পড়তে বীরু লোকটার দিকে একবার তাকালো। বীরু দেখলো লোকটা ওর দিকে তাকিয়ে রয়েছে। বীরুর মনে হলো হয়তো লোকটা ওর সঙ্গে কথা বলতে চাই, কিন্তু ওকে চুপচাপ দেখে লোকটা হয়তো ওর সাথে কথা বলার সাহস পাচ্ছে না। ওয়েটিং রুমের ভিতর বেশ কয়েক মিনিট নিস্তব্ধতা বিরাজ করলো। তারপর ওয়েটিং রুমে নিস্তব্ধতা ভঙ্গ করে বীরু লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাবেন? লোকটা শটান জবাব দিল, দিল্লি, ওখানে আমার ছেলে থাকে। এখানে আমি একটা বেসরকারি ব্যাংকে চাকরি করতাম। সবে মাত্র 4 দিন হলো রিটায়ার হয়েছি, তাই এখানে থাকবো না, ছেলের কাছে যাচ্ছি। আর আপনি কোথায় যাবেন? বীরু উত্তর দিল, আমিও আপনারই মতো দিল্লি যাব। লোকটা একটু মুচকি হেসে বলল, তাহলে আপনার আর আমার গন্তব্যস্থল একই। হ্যাঁ, ঠিকই। তারপর বীরু লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনার বাড়িতে কে কে আছে? বাড়িতে বৌমা, একটা নাতি আর একটা নাতনি আছে। আর আপনার স্ত্রী? লোকটা কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, আমার স্ত্রী বছর 4 হলো ট্রেন দুর্ঘটনায় মারা গেছে। ও আচ্ছা আচ্ছা, আই এম সরি, প্লিজ কিছু মনে করবেন না। দাদা, ঠিক আছে, আপনি জানতেন না তাই জিজ্ঞাসা করেছেন। তা যাকে আপনি বলুন আপনার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি, আমার স্ত্রী, 5 বছরের একটা ছেলে আর 3 বছরের একটা মেয়ে আছে। খুব ভালো। আপনার নামটা কি জানতে পারি? নিশ্চয়, আমার নাম সুকান্ত মজুমদার। আর আপনার? আমার নাম বীরু হালদার। এইভাবে কথা বলতে বলতে খুব কম সময়ের মধ্যে ওদের দুজনের বেশ জানাশোনা হয়ে গেল। কথা বলতে বলতে কখন সময় কেটে গেছে বীরু বুঝতেই পারেনি। ঠিক 10:25 নাগাদ টিকিট কাউন্টারের লোকটা ওয়েটিং রুমের কাচের দরজা ঠেলে ভিতরে ঢুকে ওদের দুজনের উদ্দেশ্যে বলল, ট্রেন চলে এসেছে, চলে আসুন। চলুন, তাহলে বাকি কথা না হয় ট্রেনে যেতে যেতে বলা যাবে। বীরু ব্যাগটাকে কাঁধে তুলে নিয়ে ওয়েটিং রুমের কাচের দরজা ঠেলে বাইরে বেরোলো। বীরুর পিছন পিছন সেই লোকটাও ওয়েটিং রুমের কাচের দরজা ঠেলে বাইরে বেরিয়ে আসলো। টিকিট কাউন্টারের লোকটা বলল, তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ুন, ট্রেন এখানে বেশিক্ষণ দাঁড়াবে না।
বীরু একটুও দেরি না করে ট্রেনে উঠে পড়ল। বীরুর সঙ্গে সেই লোকটাও ট্রেনে উঠল। বীরু দেখল ট্রেনটা পুরো ফাঁকা। ট্রেনের ভিতরে কেবলমাত্র ওরা দুজন। বীরু জানলার কাছে সিটে গিয়ে বসলো। লোকটাও ঠিক বীরুর সামনে সিটে গিয়ে বসলো। বীরুর বেশ খিদে পাচ্ছিল। বীরু ব্যাগ থেকে বিস্কুটের একটা প্যাকেট বের করে প্যাকেটটা ছিঁড়ে তার থেকে বিস্কুট বের করে খেতে লাগলো। বীরু বিস্কুটের প্যাকেটের দিকে ইশারা করে লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনি বিস্কুট খাবেন? না। ঠিক আছে, তাহলে আমি একাই খাই। ঠিক এই সময় বীরুর ফোনটা বেজে উঠল। ফোনটা বের করে দেখলো ওর ছোটবেলার বন্ধু সাগ্নিক ফোন করেছে। বীরু কলটা রিসিভ করে হ্যালো বলতেই ফোনের ওপার থেকে সাগ্নিক জিজ্ঞাসা করলো, তুই এখন কোথায় আছিস? বাড়িতে তোর জন্য সবাই অপেক্ষা করছে। আমি এই সবে ট্রেনে উঠলাম। কেন? তোর তো রাত 9টায় ট্রেন ছিল, তো তুই এখন ট্রেনে উঠলি কেন? রাস্তায় ট্রাফিকের জন্য স্টেশন আসতে দেরি হয়ে যায়, যার জন্য রাত 9টার ট্রেনটা আমার মিস হয়ে গেছে। তাই অগত্যা 10:30টার এই লাস্ট ট্রেনটা আমায় ধরতে হলো। তুই চিন্তা করিস না, আমি কাল ঠিক সময় পৌঁছে যাব। ঠিক আছে, সাবধানে আয়। চল, ঠিক আছে, রাখছি। আচ্ছা, রাখ। সাগ্নিক ফোনটা কেটে দিল। বীরু দেখলো লোকটা এখন একটা গল্পের বই পড়ছে। বইটার সামনের প্রচ্ছদ দেখে বীরু বুঝতে পারলো বইটা ভূতের গল্পের। লোকটাকে মনোযোগ সহকারে গল্পের বইটা পড়তে দেখে বীরু কৌতূহল মাখানো কণ্ঠে জিজ্ঞাসা করলো, আচ্ছা সুকান্ত বাবু, আপনি ভূতে বিশ্বাস করেন? লোকটা নিজের মুখের সামনে থেকে গল্পের বইটা সরিয়ে নিয়ে বীরুর দিকে একবার গনগনে দৃষ্টিতে তাকালো এবং তারপর বলল, হ্যাঁ, বিশ্বাস করি। বীরু একটু হেয়ালি করে লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনি কখনো ভূত দেখেছেন? না, দেখিনি, কিন্তু তা বলে যে ভূতের অস্তিত্ব নেই এটা কখনোই বলা যায় না। এই জগতে যেমন মানুষের অস্তিত্ব আছে, ঠিক তেমনি ভূতেরও অস্তিত্ব আছে। এক কথায়, মানুষ থাকলে ভূতও থাকবে। লোকটা উল্টে বীরুকে জিজ্ঞাসা করলো, কেন, আপনি ভূতে বিশ্বাস করেন না? না, আমি ওইসব ভূতে টুতে বিশ্বাস করি না। ভূত বলে কিছুই নেই। লোকটা বেশ কিছুক্ষণ চুপ করে থেকে গম্ভীর গলায় বলল, আর ভূত যদি আপনার সঙ্গেই থাকে তাহলে তো আপনি বিশ্বাস করবেন। বীরু অবাক হয়ে বলল, মানে? এই বলে লোকটা নিজের মুখের ওপর থেকে বইটা সরিয়ে নিল। লোকটার মুখটা দেখে বীরুর চোখ দুটো বিস্ফারিত হয়ে গেল। লোকটার সারা মুখে রক্ত লেগে রয়েছে। থুতনির একদিকটা যেন ভারী জিনিসে আঘাত লাগার ফলে থেতলে গেছে। লোকটার সমস্ত কাপড় জামাতে রক্ত লেগে রয়েছে। এই ভয়ানক দৃশ্য দেখার পর বীরুর গলাও যেন শুকিয়ে গিয়েছে। বীরু অনেক চেষ্টা করার পর ওর গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। ও দেরি না করে ওর সিট থেকে উঠে সামনের অন্ধকার কামরার দিকে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে বীরু একটা ভারী জিনিসের সঙ্গে হোঁচট খেয়ে ট্রেনের কামরার অ্যালুমিনিয়ামের মেঝের ওপর সজোরে মুখ থুবড়ে পড়ল। বীরুর থুতনি ফেটে রক্ত বেরোতে লাগলো। বীরু পকেট থেকে রুমালটা বের করে থুতনির ওপর চেপে ধরল। পকেট থেকে ফোনটা বের করে ফোনের টর্চটা অন করে পায়ের কাছে মারতেই বীরুর গা শিউরে উঠল। ওর পায়ের কাছে পড়ে আছে একটা পচা গলা আধ খাওয়া লাশ। বীরু সঙ্গে সঙ্গে 2-3 পা পিছিয়ে গেল। লাশটার মুখের ওপর টর্চের আলোটা পড়তেই বীরু আটকে উঠল। লাশটা বীরুর খুবই চেনা। বীরু ভয়ে তোতলাতে তোতলাতে বলল, এ তো সেই টিকিট কাউন্টারে বসে থাকা লোকটা। তার মানে? বীরু লাশটার মুখের দিকে বেশ কয়েক মুহূর্ত তাকিয়ে রইল। তারপর কোনো রকমে নিজেকে সামলে নিয়ে যখন বীরুর সামনের দিকে তাকালো, বীরুর সামনে যা দেখলো তাতে ওর হুঁশ উড়ে গেল। এতক্ষণ ট্রেনের যে কামরাগুলো বীরু খালি দেখেছিল, এখন সেই কামরাগুলো অনেক মানুষে ভরে গেছে। তারা প্রত্যেকেই বীরুর দিকে একটা হিংস্র চাউনিতে তাকিয়ে রয়েছে এবং বীরুকে মারার উদ্দেশ্যে ওর দিকে এগিয়ে আসছে। বীরু দেখলো ওর থেকে কিছুটা দূরে সেই লোকটা দাঁড়িয়ে আছে। বীরু হাত জোর করে লোকটাকে বলল, প্লিজ প্লিজ আমায় ছেড়ে দিন, আমাকে মারবেন না। লোকটা একটু হেয়ালি করে জবাব দিল, অনেকদিন পর একটা শিকার ধরেছি, এত সহজে কি করে ছেড়ে দিই বলুন? বীরু আবার আগের মতো হাত জোর করে লোকটাকে বলল, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে মারবেন না।
লোকটার মুখে এবার একটা পৈশাচিক হাসি ফুটে উঠল, আর ঠিক তখনই সেই লোকগুলো দানবাকার হিংস্র চামড়িতে বীরুর দিকে ছুটে আসতে লাগলো। বীরু কি করবে ভেবে পাচ্ছিল না। ভয়ে বীরুর হাত পা থরথর করে কাঁপতে লাগলো। দেখতে দেখতে সেই দানবাকার হিংস্র লোকগুলো বীরুর উপর ঝাঁপিয়ে পড়ল। লোকগুলো তাদের ধারালো দাঁত দিয়ে বীরুর শরীরের মাংসে কামড় বসাতে লাগলো এবং বীরুর শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। বীরু নিজেকে ওই হিংস্র মানুষগুলোর আক্রোশ থেকে বাঁচানোর অনেক চেষ্টা করলো, কিন্তু বীরুর সকল চেষ্টা ব্যর্থ হলো। এতগুলো হিংস্র লোকের কাছে বীরু নিজেকে অসহায় বলে মনে করতে লাগলো। বীরু যন্ত্রণায় চিৎকার করতে লাগলো, কিন্তু এখানে বীরুর চিৎকার শোনার কেউ নেই। ট্রেনের হুইসেলের শব্দে বীরুর চিৎকারও যেন বাতাসে মিলিয়ে গেল।